সমস্যা কি বলেন? সমস্যা এইগুলো এখান থেকে এখানে ব্যথা, এখানে ব্যথা, এগুলো সব যন্ত্রণা করে, খেলা করতে গিয়ে লেগে যায় এই আর কি। খেলা খেলতে গিয়ে লেগেছে তাই তো? যন্ত্রণা করে কতদিন ধরে এই যন্ত্রণা হচ্ছে আপনার? এই সপ্তাহখানেক। সপ্তাহখানেক। এর আগে থাকতেও কি ব্যথা হতো? না, একবার এই বাঁশ কাটতে গিয়ে লেগেছিল টান, সেই টান লাগা ব্যথাটা এর সঙ্গে আবার চেয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা, আগে থাকতে ব্যথা আপনার আছে। আর কোনো জায়গায় ব্যথা আছে? আর এই পায়ের গোড়ালির কাছে এই লিগামেন্টে। পায়ের গোড়ালিতে কি মোচ খাওয়া? হ্যাঁ, মোচ খেয়েছিল তাই তো? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। না, লাগছে না। এখানে তো নেই, এখানটা? হ্যাঁ, লাগছে। কেমন লাগছে এখানে ব্যথা। নরমাল থাকবে। লাগছে? কোথায় লাগছে বলো তো? এখানে লাগছে না? হ্যাঁ। এদিকে আঙুলটা যাচ্ছে, সেখানে কথা বলা। এইগুলো লাগছে কি? হ্যাঁ, লাগছে। দুই সাইডে একই রকম লাগছে না এই সাইডে বেশি? রাইট একটু বেশি লাগছে টান দিয়ে, বাঁ দিকে হালকা একটু কম লাগছে হাতে। এবার কোথায়? আর আসতে চাইছে না? খুব লাগছে না আসতে লাগছে? লাগছে একটু একটু। লাগছে? আর লাগছে? এছাড়া আবার কি চাপ দেবো? আর লাগছে না তো? না, আলহামদুলিল্লাহ। চলো রিল্যাক্স। একটা শ্বাস নেবে, ছাড়বে। রিল্যাক্স। লাগছে কি? না, সত্যি কথা বলবেন, লাগছে? লাগছে না তো? না। আচ্ছা, হাতে যেখানে যেখানে ব্যথা ছিল একটু চেক করে দেখো তো লাগছে কি? যেখানে ব্যথা থাকবে হালকা চাপ দিলেই লাগবে, ঠিক আছে? বেশি চাপ দেওয়ার দরকার নেই। না, এখানে ব্যথা নেই। লাগছে না তো?